আমাদের মিন্টু ভাইয়ের একটি হিট, লাইভ হিট। হ্যাঁ ভাইয়া উঠান মাছটা, এত বড় মাছটা আপনি উঠাইতে পারতেছেন না। ও মাই গড, এই তো আমাদের মিন্টু ভাইয়ের নলার সাইজটা, কিন্তু এটা একটু ভালো সাইজ আলহামদুলিল্লাহ। তো আমরা আপনাদেরকে দেখাবো লাস্টে আমরা কি মাছ ধরছি। আমাদের যাওয়ার সময় হয়ে যাচ্ছে। মিন্টু ভাই, দর্শকদের একটু আনন্দিত করেন, একটু নেটটা একটু উস্কান। মাশাল্লাহ মাশাল্লাহ, কোপাইয়া দিচ্ছে মিন্টু ভাই। 400 টাকার টিকিট, 400 টাকার টিকিটে যা পাইছে আলহামদুলিল্লাহ। তবে মাছ খাই তো আরও আমরা আসলে। এই যে আমাদের জসিম ভাইয়ের হিটটা, লাইভ হিট। বাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ।